এই মসজিদের নগরীতে আমরা কোন শয়তানি কার্যক্রম দেখতে চাই না। মসজিদের নগরীতে সবচেয়ে বেশি মর্যাদা হবে হাফেজ সাহেবদের, উলামায়ে কেরামের, মসজিদের ইমাম সাহেবদের, এবং এই শহর আগামী দিনে চালাবেন আপনারা ইনশাআল্লাহ। আমরা এমন এক শহর গড়ে তুলব যে শহর হবে পরিষ্কার পরিচ্ছন্ন। আল্লাহ রাসূল বলেছেন আত-তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ, ঠিক কি না? এইজন্য আপনাদের জন্য যেভাবে আমি হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছি, গতকাল থেকে এই ঢাকা শহরকে পরিষ্কার করার জন্য লক্ষাধিক লোক নিয়ে এক সপ্তাহ ব্যাপী ঢাকা শহর পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব নিয়েও মাঠে নেমেছি। বলেন আলহামদুলিল্লাহ। এটাও নবীর সুন্নত। এই সুন্নত পালন করতে আপনারা রাজি আছেন? আপনারা যে যে মাদ্রাসায় পড়েন, হিফজুল কোরআন মাদ্রাসা কিংবা যে কোনো মাদ্রাসায় পড়েন না কেন, সেই মাদ্রাসার আঙ্গিনা এবং তার সামনের সড়ক রাস্তা আপনাদের হুজুরদেরকে বলে আপনারা আগামী এক সপ্তাহের মধ্যে নবীর সুন্নত পালন করার জন্য আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নেবেন। কে কে নিতে রাজি আছেন দিকে হাত তোলেন। আগামী এক সপ্তাহ আমরা বাড়ির আঙ্গিনা, আমাদের রাস্তা, আমাদের স্কুল কলেজ মাদ্রাসা এগুলোকে আমরা পরিষ্কার করার জন্য মাঠে নামবো ইনশাআল্লাহ। পাঞ্জাবের জগতে একটি বিশ্বস্ত নাম শাবাব এথনিক এবং আমার টিম মাঠে আছে, লেখা দেখবেন টিম সেলিমউদ্দিন মাঠে লেখা আছে, ঠিক আছে? ওই টিমকে আপনারা সহযোগিতা করবেন। প্রতিদিন সকাল 6টা থেকে সকাল 8:30 পর্যন্ত এক দফা হয়, দুপুরে আরেক দফা হয়, রাত্রে হয়। আপনারা চেষ্টা করবেন সকালে নামবার জন্য। আমার টিমের লোকদেরকে না পেলেও আপনারাই আমার টিমের সদস্য হয়ে যাবেন এবং একটা গাছের পাতা থেকে, একটা পলিথিন থেকে শুরু করে যেখানে দেখবেন পানি জমে আছে, পানির লাইনটা করে দিবেন যাতে ডেঙ্গু মশা হতে না পারে। এই শহরে কোনো ডেঙ্গু মশা থাকবে না, ডেঙ্গুর কোনো যাতে বিস্তার না ঘটে এই ব্যাপারে আমরা চেষ্টা করব। শহরকে পরিচ্ছন্ন রাখব এবং এই শহরে কোনো চাঁদাবাজিও থাকবে না, কোনো টেন্ডারবাজিও থাকবে না, কোনো খুনও থাকবে না, কোনো দর্শনও থাকবে না। এই শহরে কোনো ঘুষের কারবার চলবে না। এই শহরে সেবার নামে কোনো দুর্নীতি আমরা করতে দেব না। দুর্নীতি মুক্ত একটি শহর হিসাবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। স্লোগান কি জুড়ে হইছে? উনি আবার স্লোগান দিবে, 3টা কথা বলছে। আল কোরআনের আলো, সবাই বলবেন ঘরে ঘরে জ্বালো, বা বলবেন সংসদে জ্বালো।